वेलकम बैक टू माय चैनल इप्सितास ब्लॉग्स एंड कुकिंग। तो आज के आमी तुम्हादेर साथे सामार स्पेशल एक माखा रेसिपि शेयर करब, सेटा हलो आम माखा बा आम भर्ता। चलो आमी एखन रेसिपिटा तुम्हादेर साथे शेयर करछि। এবছরের প্রথম আম মাখা তোমাদের সাথে শেয়ার করব, সামার স্পেশাল আম মাখা বা আম ভর্তা। তো তার জন্য আমি একটা কাঁচা আম নিয়ে নিয়েছি। তো ফার্স্টে এটাকে আমি কেটে নিচ্ছি, কেটে জলের মধ্যে অল্প কতক্ষণ রাখবো, কারণ কি কষ্টটা ছেড়ে যাবে। তো চলো আম মাখার জন্য কি কি উপকরণ লাগবে তোমাদেরকে সব আমি দেখাবো একটা একটা করে। ফার্স্ট টাইম আমি আমটা কেটে নিচ্ছি, আমটার আমি বাকলগুলো ফেলে দিচ্ছি। এই যে ছোলা হয়ে গেছে। এই যে দেখো, এখন এটাকে আমি একটু ঠান্ডা জলে ভিজিয়ে রাখবো যাতে কষ্টটা এসে হয়ে যায়, মানে কষ্টটা সরে যায়। তো আমি এটা কষ্টটা এসে হতে হতে আমি তোমাদেরকে কি কি আম মাখাতে উপকরণ লাগবে সেগুলো দেখাচ্ছি। তো আমি একটা বাউল নিয়ে নিয়েছি, এই যে বাটি, এটাতে করব। আর এই যে সরষের তেল নিয়ে নিয়েছি, এটাতে হলো কাসন্দ, এটা হলো চিলি ফ্লেক্স, এটা চিনি, অল্প চিনি নিয়েছি, মানে ব্যালেন্সটা মানে টেস্টটা আর কি মেনটেন হবে। আর এটা হলো বিট লবণ, এটা হলো লবণ, সাদা লবণ। আর এটা হলো ওই সে চাট মশলা, লাল লঙ্কা, এটা হলো আমার একটা এটা গোলমরিচের গুঁড়ো। আর এটা হলো সিক্রেট মশলা, যেটা আমি বাড়িতে বানিয়েছি, একদিন তোমাদেরকে আমি এটা আলাদা করে দেখাবো। তো এইগুলো উপকরণ নিয়েছি এগুলো মাখাটার জন্য, আম মাখার জন্য। আর এখানে আমি নিয়ে নিয়েছি ধনেপাতা আর একটা লাল লঙ্কা, এটা আমি ছেঁচে নিয়েছি অল্প। তো আমটা এই যে জলের মধ্যে দিয়ে দিয়েছি, এখন এটাকে আমি উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে নিয়ে পিস পিস করে নিচ্ছি। গরমের দিনে আম মাখা খেতে খুব ভালো লাগে। তো আমি এখন পিস পিস করে নিচ্ছি, আমি সরিয়ে দিচ্ছি আগে। তো এই যে আমি আমটাকে কেটে নিচ্ছি। এই যে দেখো, এখন আমি বাউলের মধ্যে নিয়ে নিচ্ছি। এটা আমি একটু ইসে দিয়ে, মানে এই যে সেটা দিয়ে, এটা দিয়ে ছেঁচে নিব। এই যে একটু ছেঁচে নিচ্ছি, তাহলে জিনিসটা মশলাগুলো লাগবে, খেতেও স্বাদ হবে, মানে টেস্টি হবে আর কি। এই যে আমি ছেঁচে নিয়েছি হালকা করে। এই যে ঢেলে নিচ্ছি এখন।
এখন আমি এই যে ফার্স্টে একটা লাল লঙ্কা আর ধনেপাতাকে আমি ছেঁচে রেখেছিলাম, তো এটা দিয়ে দিচ্ছি। মানে পুরো মিক্সড করিনি, এই কী বলে এটাকে একটু ছেঁচে রেখেছিলাম আর কি, মিহি করিনি আর কি। তো এইদিকে এইগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। এটা দিয়ে দিচ্ছি ফার্স্টে হলো চাট মশলা, লাল লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি গোলমরিচ, একটু ঝাল, মাখাটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। তারপরে দিচ্ছি এই যে আমার সিক্রেট মশলা, একদিন তোমাদের সাথে শেয়ার করব এটা। তারপরে দিলাম এই যে চিলি ফ্লেক্স, তারপরে দিচ্ছি একটু চিনি। আমি সব একসাথে দিয়ে তারপরে মিক্সড করব। চিনি দিলাম, তারপরে এটা হলো বিট লবণ দিলাম, আর এটা হলো মানে লবণটা একটু কম দিচ্ছি, বিট লবণটা তো একটু বেশি দিয়েছিলাম। তো এটা হলো কাসুন্দি দিয়ে দিচ্ছি, 1 চামচ কাসুন্দি। এই যে কাসুন্দিটা দিয়ে তারপরে ভালো করে মিক্সড করব। আবার তেলটা আমি পরে দিব, আগে মিক্সড করে নিই। আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমার মিক্সড করা হয়ে গেছে। তো আমি এখন সরষের তেলটা দিয়ে দেব। দিয়ে আবার মিক্সড করব। সুন্দর কালার এসছে। কে কে আম মাখা খাবে চলে এসো। সামার স্পেশাল আম মাখা, আম ভর্তা খুব ভালো লাগে খেতে। এই যে আমার মাখা হয়ে গেল। দেখো কেমন লেগেছে তোমাদের আম মাখাটা। সামান্য অল্প কিছু উপকরণ দিয়ে আম মাখাটা করা যায়, তো আর এক প্রসেসেও করা যায়। তো আমি আর একদিন আর এক প্রসেসে করবো। ওটাতেও আমি দিব না, এটাতে কাসুন্দি দিব না, ওটা আমি সর্ষে বাটা দিয়ে করব। তো আমার যদি আম মাখাটা তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন কেউ হলে আমাকে বন্ধু করে নিও, মানে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এরকমই নতুন নতুন অনেক ধরনের মাখা বা ভর্তা বা অনেক ধরনের রেসিপি বা ব্লগ, আমি তো ব্লগ করি অ্যাকচুয়ালি, তো মাঝে মাঝে রান্নারও দিই, ব্লগ আর কুকিং দুটারই চ্যানেল আমার, মানে তো আমি এটাতে মাঝে মাঝে এসেও দিই, ভর্তা দিই বা রান্নারও দিই। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে বলো, আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না আমার বন্ধুরা। তো রাখছি এখনের জন্য, টাটা বাই বাই।